easy go. আপনারা দেখছেন ডার্কক্রিড। তো আজকের ভিডিওতে যে টপিকটি যে পাবজি মোবাইলে যেটা আলট্রা অডিও আছে ওটা আপনি কীভাবে এনেবল করতে পারবেন। তো এর আগেও আমি এরকম একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি ভয়েস দিইনি। তো কত মানুষ বুঝতে পারিনি যে ফাইলটা কোনখানে এক্সট্র্যাক্ট করবে কী করবে, ওই জন্য আমি আজকে এই ভিডিওটা রিক্রিয়েট করছি। ওই জন্য এবার আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো লেটস স্টার্টেড। তো ফার্স্ট অফ অল আমি অডিওতে গেলাম, দেখতে পাচ্ছেন আলট্রা সাপোর্ট করছে না আমার ডিভাইস, যে লেখা আছে দিস অপশন উইল বি অ্যাভেলেবল অন এ ডিভাইস সুন। তো দেখতে পাচ্ছেন এই লেখাটা বারবার এসেছে। তো কিছু না, ব্যাক এসে যান। তো আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো অডিও ফাইলের, ওটা আপনি ডাউনলোড করে নিন। তারপরে ইএস ফাইল এক্সপ্লোরের লিঙ্ক দিয়ে দেবো, এটাও ডাউনলোড করে নিন। তো এটা ওপেন করুন। তারপরে যেখানে আপনি ফাইলটা ডাউনলোড করেছেন, যেরকম আমি ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করেছি, তো ডাউনলোড ফোল্ডারে যান। যেখানে লেখা আছে রেস অডিও 0.15.5, এখানে ক্লিক করুন। ইএসজি ভিউয়ার, তো একটাকে এক্সট্র্যাক্ট করতে হবে, হোল্ড প্রেস করুন, এক্সট্র্যাক্ট কারেন্ট পাথ, ওকে, এক্সট্র্যাক্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন রেস অডিও ফাইল 0.15.0, এটাকে কাট করতে হবে। কাট অ্যান্ড্রয়েড ওবিবি কম ডট ডাটাতে যে com.tension.ig files UE4 game shadow and again shadow, then saved, then packs and then paste করার পরে আপনার আরেকটি অ্যাপ্লিকেশন লাগবে যেটার নাম BAGT। তো কিছু না, আপনি এটা প্লে স্টোরে চলে যান, সার্চ করুন BAGT ব্যাটেল গ্রাউন্ড অ্যাডভান্স টুল। আমার অলরেডি ইনস্টল আছে, ওপেন করে নিন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড আলট্রা হয়ে গেছে, আমি অডিও ফাইলটা দিয়ে রেখেছি জন্য আলট্রা হয়ে গেছে। আপনি দেখে নিন যে লো হবে না। তো আপনি লো থাকবে, আপনি আলট্রা করে নিন, তারপরে অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাই হচ্ছে। অ্যাড দেখাবে। हाय प्रिया, ये ग्लासेस किसकी हैं? রান গেম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অডিও আলট্রা হয়ে গেছে, অডিও আলট্রা। তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব দ্য চ্যানেল। বাই বাই।